আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি ফ্রিজের কালেকশন দেখাচ্ছেন? আজকে নতুন কিছু ফ্রিজ আসছে, ওইগুলো একটু দেখেন। এই যে প্রথমে এই সাইড থেকে দেখতে পারেন। আচ্ছা, এটা কি ফ্রিজ? এটা একটু এটা হলো মডেল সম্পর্কে একটু আইডিয়া দেন। এটা হলো ওয়ালটনের 1F3 176 লিটার। আচ্ছা, এটা নরমাল ডিপটা সমান, উপরের অংশটা ডিপ, নিচের অংশটা হলো আপনার নরমাল। উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। আর এখানে কিন্তু হচ্ছে আপনারা এখানে ডিম রাখার জায়গা পাচ্ছেন, এখানে হচ্ছে কিছু রাখার যে পকেটগুলো আছে এগুলো রয়েছে। আর এটার হচ্ছে ভাই বিশেষত্ব কি আছে এই ফ্রিজগুলোর? এটার সাথে প্রথমত কোম্পানি থেকে আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। আচ্ছা এছাড়া ভোল্টেজ স্টেবিলাইজার অ্যাড করা আছে, এক্সট্রা কোনো স্টেবিলাইজার প্রয়োজন পড়ে না। তারপর ন্যানো টেকনোলজি আচ্ছা ব্যবহার করা আছে, যে কোনো খাবারটা রাখলে খাবারের কোনো দুর্গন্ধ আসে না। অ্যান্টি ফাঙ্গাল ডোর গ্যাসকিট ব্যবহার করা আছে। এগুলো হচ্ছে কি 5 স্টার? আর সবগুলো 5 স্টার এনার্জি রেটিং। ওকে। আর এটা হচ্ছে 12 বছর হচ্ছে 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি। আচ্ছা, এমন হচ্ছে সার্ভিস কি কি সুবিধা আছে? সার্ভিস ফ্রি 5 বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি 4 বছর। আচ্ছা, এটা মডেল নাম্বারটা আর প্রাইসটা এটা একটু মডেল বলবেন? নাম্বারটা হলো 1F3GDEL। এটা প্রাইসটা হলো 31,990 টাকা। এটা লম্বাই কয় ফিট হবে? লম্বা কয় ফিট আসলে ওইভাবে ফিস মাপা হয় না। এটা কত লিটার? এটা কত লিটার? 176 লিটার। 176 মাপা হয় লিটার। লিটার হিসাবে। আচ্ছা, তারপরে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, আহ, এখানে মডেল নাম্বারটা লেখা রয়েছে। এটাও আপনার 176 লিটার, মানে 1F3 বিভিন্ন কালার গুলো আর কি। এটা ওইটা। আচ্ছা, একটা এগুলো কালার হচ্ছে আলাদা। বিভিন্ন কালার রয়েছে। হ্যাঁ, বিভিন্ন কালার। আরো কি কালার আছে কিনা? এছাড়াও আরো অনেক কালার আছে। আচ্ছা, এখানে তো এখানেও আছে। আইটা রয়েছে। এটা কি যদি একটু বলতেন, এটা কত লিটার? এটাও এক সেম। তারপর সেম এটা হলো আলাদা আরেকটা সাইজ, এটা হলো 213 লিটার। মডেল 213 নাম্বার হলো লিটার। 2H3GDEL। ওকে, দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা খুবই সুন্দর। এটা হচ্ছে কি কি সুবিধা আছে যদি একটু বলতেন? এটাও সুযোগ সুবিধা প্রায় অন্য ফ্রিজের মতনই, প্রায় সেমই। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, অন্যান্য পার্টসের গ্যারান্টি আছে 4 বছর, ফ্রি সার্ভিস 5 বছর। তারপর ন্যানো টেকনোলজি আছে, আপনার ভোল্টেজ স্টেবিলাইজার অ্যাড করা আছে, 5 স্টার এনার্জি রেটিং। বিদ্যুৎ বিল টোটালি অনেক কম আসে। আচ্ছা, এটা প্রাইসটা কত এটা আছে? প্রাইসটা হলো আপনার 35,000 টাকা, 10 টাকা কম, মানে 34,990 টাকা। আচ্ছা, 35,000। আপনাদের এখানেও তো ডিসকাউন্ট আছে? হ্যাঁ, ডিসকাউন্ট আছে, আমাদের প্রতিটা আচ্ছা ফ্রিজে ডিসকাউন্ট আছে। আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি এখানে দুইটা ফ্রিজ আছে। এগুলো কি ফ্রিজ এগুলো? এই দুটো হলো আবার অন্য কোম্পানি। এটা হলো মাইলেট মিনিস্টার কোম্পানি। এটা আচ্ছা, হলো 300 লিটারের ফ্রিজ। 300 লিটার। 300 লিটারের ফ্রিজ। আপনারা বেসিক্যালি হচ্ছে ওয়ালটন নিয়ে কাজ করেন বা হ্যাঁ, এই দুইটা ওয়ালটন। আপনারা রেখেছেন? এটা ওকে, যদি কারো 300 পছন্দ লিটারের, থাকে। অনেকেই চায় এই কারণে রাখা। এটা নরমাল ডিপ সমান, উপর অংশটা ডিপ আর নিচেরটা হলো আপনার নরমাল। মানে এটা হচ্ছে নরমাল ডিপ 50-50। 50-50। এটাও ওকে, আপনার 12 বছরের গ্যারান্টি আছে এটাতে। আর এটা হলো 305 লিটার। এটা থেকে একটু বড়, কিন্তু এটা ডিপটা আবার নিচে, যারা নিচে বক্স। ডিপ চায়, হ্যাঁ বক্স সিস্টেম ডিপ চায়, তাদের জন্য আর কি এটা। এটা হচ্ছে বক্স সিস্টেম, এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ডিপটা হচ্ছে নিচে নাকি উপরে? ডিপটা নিচে এটা। ডিপটার নিচে। অনেকে চায় যে ডিপটার নিচে থাকবে বক্স সিস্টেম, হ্যাঁ, যে অনেকে মাছ চায় মাংস রাখার জন্য, মাছ মাংস আলাদা রাখার জন্য সুবিধার অনেকে জন্য। চায়। হ্যাঁ, এটা হচ্ছে কত লিটার? 305 এটা লিটার। 305 লিটার। আচ্ছা, এটার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি? এটাও 12 বছরের গ্যারান্টি। তারপর আছে এটা প্রাইসটা একটু বলে দিন দুইটা। এটা প্রাইসটা এখন বর্তমান 43,000 টাকা। আর ওইটার পিছনেরটা? এটা 41,000 টাকা। 41,000 টাকা হচ্ছে 300 লিটার। 300 লিটার। আর 305 লাখ 43। 5 লিটার হচ্ছে 43। 43। 43। আচ্ছা, তারপর তারপরে এই আছে পাশে ওয়ালটনের এটা, যারা ওয়ালটনের ভিতরে নিচে ডিপ চায়, বক্স সিস্টেম হ্যাঁ বক্স সিস্টেম, তাদের দেখতে জন্য পাচ্ছেন। এটা। এখানে বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বক্স পাচ্ছেন, এখানে বক্স রয়েছে। যারা একটা বক্স সিস্টেম হচ্ছে ডিপ ফ্রিজ করছেন, যে নিচে মাছ মাংস টোটালি আলাদা থাকবে, মাছ তারা মাংস কিন্তু এটা টোটাল দেখতে আলাদা পাবে। রাখা যায় কি। এটা ব্যাকটেরিয়া হচ্ছে কি কি হচ্ছে এটা সুবিধা পাচ্ছে? যে অনেক ক্ষেত্রে হচ্ছে খাবার আহ, রাখলাম, সেটা হচ্ছে গন্ধ লাগছে না, সেটা। এটা তো আপনার বক্স সিস্টেম, তো বক্স সিস্টেমের ডিপটা সুবিধা কি, হুম আপনি আলাদা আলাদা বক্সে যখন খাবার রাখবেন, হুম যখন এটাতে মাছ রাখলেন, মনে করেন এটাতে মুরগি, এটাতে গরু, হুম যখন আলাদা রাখবেন তখন কিন্তু খাবারের ফ্লেভারটা অ্যাড হয় না। এক হয় না। একটা খাবারের বক্সে যে খাবারটা রাখতেছেন ওইটার ভিতরে খাবার ওই জ্ঞানটা থাকে, যে কারণে হয় কি খাবারের মানটা ভালো থাকে। আর আচ্ছা বক্স সিস্টেম ফ্রিজ গুলোতে সবচেয়ে সুবিধা হলো প্রতিটা খাবারের টেস্ট আপনি 10 মাস পর্যন্ত একুরেট থাকে। আচ্ছা, এটা কত লিটার? এটা এটা হলো 218 লিটার। 218 লিটার। এটার মডেলটা একটু প্রাইসটা বলে দেন। এটার মডেল নাম্বারটা হলো 2A8 2A8GD আচ্ছা, EL। এটা এটা প্রাইসটা? প্রাইসটা হলো আপনার এই 39,000 টাকা, 10 টাকা কম, 38,990 টাকা। আচ্ছা, তারপর আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, এটা ইনভার্টার। এটা হলো 2D4। ওকে, একটু লম্বা ফ্রিজের ভিতরে যারা লম্বা ফ্রিজ। পছন্দ। এটা এটা ডিপ
নরমাল 50-50? না, এটা ডিপ নরমাল 50-50 না, এটা হলো 45-55। 45-55, ডিপ 45, আর নরমাল অংশটা 55। ওকে দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে এমন হবে, খুবই সুন্দর। কালার তো অ্যাভেলেবেল না? হ্যাঁ, অনেকগুলা কালার আছে। এটা মডেলটা যদি একটু বলে দিতেন। এটা হলো 2D4 ZDEL। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়ছে? এটা প্রাইসটা হলো 38,700 টাকা। আচ্ছা, ইনভার্টার হচ্ছে থাকার ক্ষেত্রে ফ্রিজে কি সুবিধা আছে? ইনভার্টার থাকার সুবিধা তো আপনার প্রথমত এটার সাথে এক্সট্রা কোনো স্টেবিলাইজার দরকার হয় না, দ্বিতীয়ত আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসে। আচ্ছা, আর এটার ক্ষেত্রে কি হচ্ছে বিদ্যুৎ আপ আর ডাউনের ক্ষেত্রে না, কি আপ আর ডাউনের ক্ষেত্রে কোনো এটা সমস্যা হয় না। মানে এটা থাকার ক্ষেত্রে সমস্যা হয় না? আর আচ্ছা সবথেকে প্লাস পয়েন্ট হলো বিদ্যুৎ খরচটা অনেক কম আসে। আচ্ছা, ইনভার্টার ক্ষেত্রে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। নরমাল ফ্রিজ থেকে বিদ্যুৎ খরচটা অনেক কম হয়। আচ্ছা, তারপর একটা ডাবল ডোরের একটা গ্লাস দেখতে পাচ্ছি, গ্লাস ফ্রিজ। এটা হলো ওয়ালটন ডাবল ডোর। আচ্ছা, ইনভার্টার এটা এটা হলো 5F3GD EL DD, মানে ওয়াও, ডিজিটাল খুবই ডিসপ্লে সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছেন। এটা এক পাশে নরমাল, এক হ্যাঁ, পাশে এই ডিপ। পাশটা পুরোটাই নরমাল সাইড, এটা পুরোটাই ডিপ সাইড, এবং আচ্ছা, টোটালি এটা নন ফ্রস্ট ফ্রিজ। এটা নন ফ্রস্ট। এক্সট্রা সাইডে কোনো বরফ আসে না, শুধু খাবারটা জমা নন দেওয়া যায়। ফ্রস্ট আর ফ্রস্ট দুইটার ভিতরে হচ্ছে কি কি ডিফারেন্ট আছে? ফ্রস্টের ভিতরে ব্যবধান হলো মূলত ডিপ অংশটায়, আপনার নন ফ্রস্টে শুধু খাবারটা জমাট বাঁধে। আচ্ছা আর যেটা ফ্রস্ট, ওইটা আপনার খাবারটা বড় জমাট বাঁধে, পাশে সাইড দিয়ে অনেক পরিমাণে একটা বরফ হয়। আচ্ছা, এটা হচ্ছে ফ্রস্টের ক্ষেত্রে সাইডে কোনো বরফ আসে না, শুধু খাবারটা জমাট বাঁধে। আচ্ছা, দেখতে পাচ্ছেন। জাস্ট হচ্ছে আপনার হচ্ছে যে জিনিসটা রাখবেন প্রোডাক্টে হচ্ছে আপনার কিন্তু হচ্ছে বরফ হবে। আর ফ্রস্ট হচ্ছে যে খাবারের পাশাপাশি সাইড দিয়ে বরফ চলে আসে আর কি। আচ্ছা, এটা হচ্ছে মডেলটা কত? এটা হলো 5F3GD EL DD। এটা প্রাইস কত বলছে? একটু ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই। 95,000 টাকা। 95,000, তারপরে আসলে কথা বলতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট। আচ্ছা, তারপর একটা মিনি একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে ডিটেইলস বলুন। এটা হলো ওয়ালটনের ফ্যামিলি সাইজের ভিতরে সবথেকে ছোট ফ্রিজ, 1V6 132 লিটারের ফ্রিজ। ওকে, উপরের অংশটা হলো ডিপ, নিচটা হলো নরমাল। আচ্ছা, এটা কি 50-50? আর না, এটা 50-50 না, এটা আপনার 55 55। 45-55? এটা হলো যারা একদম ছোট ফ্যামিলি বা যারা অনেক সময় ব্যাচেলার থাকে, স্টুডেন্ট 4-5 জন, তাদের জন্য এটা। আচ্ছা, এটা হচ্ছে প্রাইস কত? এটা আচ্ছা, 26,000 টাকা। 26,000 টাকা। যাদের ছোট ফ্যামিলি আছে, ফ্রিজ দরকার, তারা কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। কালার अवेलेबल আছে? কালার अवेलेबल আছে। আচ্ছা, তারপর এটা দেখতেছি তারপর মার্সেল। আপনি এটা দেখতে পারেন। আচ্ছা, এই পাশে একটা রয়েছে ওয়ালটনের। এটা 3A2, যারা নাকি একটু পাশ গভীর, বেশি ডিপে জায়গা চায়, তাদের জন্য দেখতে পারেন। মানে ডিপ যাদের বড় দরকার, ডিপ যাদের বেশি, উপরে ডিপ। উপরে ডিপ, এটা ডিপে অনেক পরিমাণ স্পেস আছে, অনেক স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন। 1 2 3টা থাক আছে। আচ্ছা, আর এই পাশে দেখতে পকেট পাচ্ছেন আছে, চাইলে আপনি সাইডে দুধ, আইসক্রিম এগুলো রাখতে মাছ পারেন। রাখতেও পারবেন। মাছ মাংস রাখতে পারবো, জমাট হবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে কিন্তু একটা ভেজিটেবল ড্রয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চাইলে এটাই করতে পারবেন, আবার চাইলে অফ করে রাখতে পারবেন। খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে আপনাদের? 43,990 টাকা। 43,990 টাকা। আসলে কথা বলতে পারবেন। হ্যাঁ, তারপর আরো অনেক ফ্রিজ আছে, আমরা এই পাশেও কিছু ফ্রিজ দেখতে পাচ্ছি। এটা দেখতে পারেন ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি 2.5 GDEL। এখানে কিন্তু মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, যারা মডেলটা দেখতে চাচ্ছেন দেখতে পারেন। এটা কি হচ্ছে 55-45? এটা আপনি 60-40। 60-40। খুবই সুন্দর একটা ফ্রিজ রয়েছে ওয়ালটনের ইনভার্টার দেখতে পাচ্ছেন। এটা তো কালার अवेलेबल আছে, কিন্তু এটা হচ্ছে গ্লাস। এটা গ্লাস ডোর, গ্লাস বডি। আমরা এতক্ষণ যেগুলো দেখেছি সবগুলোতে গ্লাস বডি। গ্লাস বডি আর হচ্ছে আর উপরে যে প্লাস্টিক বডি, ওই দুটোর ভিতরে হচ্ছে কি তফাৎ আছে? শুধু গ্লাসটা দেখা যায় স্ক্র্যাচ পড়ে না। আপনি ঘরে ছোট বাচ্চা থাকতে পারে, অনেক সময় এগুলোতে ধাক্কা টাক্কা দেয় বা চামিচ টামিচ দেওয়া, যদি একটু আঘাত করে স্ক্র্যাচটা আসে না। কিন্তু আপনার আগে যেটা ছিল আপনার ফাইবারেরটা বা বিসিএম রোড যেটাকে বলে আর কি, ওটাতে ওই সমস্যাটা হয় কি, দেখা যায় একটা কিছুতে আঁচল লাগলে ওই স্ক্র্যাচটা আইসা পড়ে, এটাতে স্ক্র্যাচটা আসে না, স্ক্র্যাচ পড়বে না। এটা প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা 44,000 টাকা। 44,000 টাকা। তারপর আইটা দেখতেছি অনেক সুন্দর এটা। এটা তারপর আইটা দেখতে পাচ্ছি এই পাশে অনেক সুন্দর ওয়ালটন, এখানে দেখে ওয়ালটনের লোগোটা অনেক গ্লেজ করছে। আর এটা মডেল নাম্বারটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর ভোল্টেজ হচ্ছে 200। এগুলো কত লিটার আছে? এটা 217। এটা হলো 217 লিটারের নন ফ্রস্ট, যারা একটু ছোটর ভিতরে নন ফ্রস্ট ফ্রিজ পছন্দ চায় তাদের জন্য এটা। আর এখানে দেখেন এই সেটটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি, মানে এটা যে গ্যাসটা ব্যবহার করছে পরিবেশ বান্ধব, পরিবেশে কোনো ক্ষতি করে না। আচ্ছা, খুবই সুন্দর। এই পাশে দেখি এটা উপরে ডিপ না? হ্যাঁ, এটা উপরে ডিপ। আচ্ছা, আর এখানে কিন্তু হচ্ছে এয়ার ফ্লো যে বাটনটা আছে, এখানে তো কমানো বাড়ানো যাবে না? কমানো বাড়ানোর অপশন আছে। কমানো বাড়ানোর অপশনটা কিন্তু খুবই সুন্দর। সর্বোচ্চ
মিডিয়াম, মিডিয়াম তো মাঝামাঝি, আর এটা হলো মিনি, এটা হচ্ছে কম। সর্বনিম্ন আর কি। আচ্ছা, দেখতে তো পাচ্ছেন খুবই সুন্দর দেখাচ্ছে, এই যে মানে এই সাইডে এই ফ্রিজের ডিজাইনটা একটু অন্যরকম করেছে, খুবই সুন্দর। এই পাশে দেখেন এখানে আইসক্রিম খাবার টাবার রাখতে পারবেন। এখানে ডিমের জন্য হচ্ছে র্যাক রয়েছে, খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ হচ্ছে গ্লাস বডি। আর এখানে মডেল নাম্বারটা রয়েছে, এটা হচ্ছে 217 লিটার। আর নেট 217 ভলিউম লিটার, হচ্ছে 183 লিটার। 183 লিটার। এটা প্রাইস কত এটা চাচ্ছেন? প্রাইস হলো আপনার 39,000 টাকা। 39,000 টাকা। আচ্ছা,